বন্ধুরা, মেঘ ভাঙা বৃষ্টিকে মাথায় নিয়ে আজকেও আমি বেরিয়ে পড়েছি আরও একটি নতুন ব্লগের সন্ধানে। বন্ধুরা, আমি জানি আমি মোটেই গুছিয়ে বলতে পারি না বা আমার গলার কণ্ঠস্বরও শ্রুতিমধুর নয়। যদি পারতাম তাহলে আজকের উপস্থাপনটা অনেক সুন্দর করে করতে পারতাম। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকের ট্রেন সম্পর্কে সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি কার্তিক আর আপনারা দেখছেন বাংলার সবথেকে নিয়মিত ব্লগ চ্যানেল ট্রাভেল উইথ কার্তিক। বন্ধুরা, আজকে আমি এখন আছি পুরুলিয়া জংশনে, আর আজকে আমার গন্তব্য হচ্ছে হাওড়া জংশন পর্যন্ত। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর চলুন স্টেশনের ভিতরে ঢুকি, তারপরে আপনাদের গিয়ে সমস্ত কিছু ট্রেন সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি প্ল্যাটফর্মের ভেতরে চলে এসেছি আর আজকে আমি জার্নি করছি হাওড়া পর্যন্ত। আর আজকে যে ট্রেনটি জার্নি করছি সেটি হলো 12884 পুরুলিয়া হাওড়া রূপসী বাংলা এক্সপ্রেসে। আর এটি একটি সুপারফাস্ট ট্রেন এবং এটি একটি LHB কোচের ট্রেন। তো বন্ধুরা, চলুন আমি ট্রেনের কাছে যাই আর গিয়ে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে দেখাচ্ছি। টোটাল জার্নি পথ হচ্ছে 325 কিলোমিটার আর আজকে আমাদের ভাড়া পড়েছে 130 টাকা। আর আমি আজকে জার্নি করছি জেনারেল বগিতে। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 2:30টা আর এই ট্রেনের পুরুলিয়া জংশন থেকে ছাড়ার সময় দুপুর 3:35, মানে এখনও আপনার 1 ঘন্টার উপরে সময় বাকি আছে। তো আজকে আমাদের মাঝে টোটাল 11টা হল্ট পড়বে। পুরুলিয়া থেকে ছাড়ার পর প্রথম হল্ট আসছে আনারা, তারপর আদ্রা, ছাদনা, বাঙ্কুরা, বিষ্ণুপুর, gharbeta, রোডচন্দ্রকোনা, শালবনী, মেদিনীপুর, খড়গপুর এবং সাঁতরাগাছি এবং লাস্ট হল্ট হচ্ছে হাওড়া। তো বন্ধুরা, আজকে আমাদের টোটাল জার্নি পথ হচ্ছে 325 কিলোমিটার আর আজকে আমাদের সময় লাগবে 5.5 ঘন্টা। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন আর আমি আজকে সব হল্টগুলোই কভার করার চেষ্টা করব। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই ট্রেনে 3 ধরনের কোচ বর্তমান: এসি চেয়ার কার, নন এসি চেয়ার কার, জেনারেল বা আনরিজার্ভ। এখানে এসি চেয়ার কার আছে একটি, নন এসি চেয়ার কার আছে মোট 4টি এবং জেনারেল বা আনরিজার্ভ কোচ আছে 4টি। তো প্রতিটার ভাড়া আলাদা আলাদা। এসি চেয়ার কারের ভাড়া পুরুলিয়া থেকে হাওড়া পর্যন্ত 535 টাকা এবং নন এসি চেয়ার কারের ভাড়া 150 টাকা এবং জেনারেল কোচের ভাড়া 125 টাকা। তো বন্ধুরা, আমরা এখন যে কামরাটিতে উঠেছি এটি একটি জেনারেল কামরা। আর এখানে তো আপনারা চার্জিং পয়েন্ট, ডাস্টবিন, টয়লেট এছাড়াও আরও নানা রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ে অর্থাৎ 3:35 পুরুলিয়া জংশন থেকে ছেড়ে দিয়েছে। আর আমাদের প্রথম হল্ট আসছে আনারা, আর তার আগে পুরুলিয়া জংশনের পর রাঁচি লাইন ভাগ হয়ে যাচ্ছে। তো চলুন আপনাদের গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন আছি আনারা জংশনে, আর এই আনারা জংশনের কোড হচ্ছে ANR। আর এই আনারা পুরুলিয়া জেলার রঘুনাথপুর সাব ডিভিশনের অন্তর্গত। আর এই আনারার বিখ্যাত একটি দর্শনীয় স্থান হলো বাবা বানেশ্বর ধাম। আর এই আনারা জংশনের প্ল্যাটফর্ম আছে দুটি। আর এখান থেকে আদ্রা জংশনের দূরত্ব হচ্ছে 14 কিলোমিটার এবং পুরুলিয়া জংশনের দূরত্ব 25 কিলোমিটার। তো বন্ধুরা আমাদের এর পরবর্তী হল্ট হচ্ছে আদ্রা জংশন। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে আদ্রা জংশনে। তো বন্ধুরা আমরা এখন আছি আদ্রা জংশনে। আর এই আদ্রা জংশনের কোড হচ্ছে ADRA। আর এখন বাজে 4:30। এখানেতে ট্রেনের পৌঁছানোর সময় ছিল 4:20, মানে আমরা 10 মিনিটের মতো লেট করেছি। বন্ধুরা এই আদ্রা জংশন থেকে জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব খুব কাছেই। তো আপনারা যদি জয়চণ্ডী পাহাড় কখনো ঘুরতে আসতে চান তো এই আদ্রা জংশন থেকে আপনারা খুব সহজেই পৌঁছে যাবেন। তার একটি আমার ভিডিও করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের এই আদ্রা জংশনের পরবর্তী হল্ট হচ্ছে বাঁকুড়া। তো বন্ধুরা চলুন আপনাদের সাথে দেখা হবে বাঁকুড়াতে। তো বন্ধুরা আমরা এখন আছি বাঁকুড়া রেলওয়ে জংশনে। আর এই বাঁকুড়া রেলওয়ে জংশনের কোড হচ্ছে BQA। আর এখন ঘড়িতে বাজে 5:05। আর বন্ধুরা এই বাঁকুড়া জংশন থেকে বাঁকুড়া মোসাগ্রাম লাইন আলাদা হয়ে যাচ্ছে। আর তো বন্ধুরা চলুন আপনাদের সামনে গিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা আমাদের এই বাঁকুড়ার পরবর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে বিষ্ণুপুর। তো আপনাদের সাথে কথা হবে বিষ্ণুপুর রেলওয়ে স্টেশনে।
বন্ধুরা আমরা এখন আছি মন্দির নগরী টেরাকোটা শহর বিষ্ণুপুরে। আর এই বিষ্ণুপুর রেলওয়ে জংশনের কোড হচ্ছে VSU। আর বন্ধুরা বিষ্ণুপুর জংশন হওয়ার কারণ বিষ্ণুপুর থেকে বিষ্ণুপুর তারকেশ্বর লাইন ভাগ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা 35। আমাদের এর পরবর্তী হল্ট গড়বেতা রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা আপনাদের সাথে কথা হচ্ছে গড়বেতা রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা আমরা এখন আছি চন্দ্রকোনা রোড রেলওয়ে স্টেশনে। আর এই রেলওয়ে স্টেশনের কোড হচ্ছে CDGR। আর বন্ধুরা এই চন্দ্রকোনা রোডের বিখ্যাত কয়েকটি জায়গা হলো পরিমল কানন এবং প্রয়াগ ফিল্ম সিটি। আর বন্ধুরা আমি গড়বেতা রেলওয়ে স্টেশন স্কিপ করে এলাম। তো এখন আপনাদের বলে রাখি, আপনারা যদি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বা গনবনির খাদ ঘুরতে আসেন তো আপনাদেরকে গড়বেতা রেলওয়ে স্টেশনেই নামতে হবে। চন্দ্রকোনা রোড রেলওয়ে স্টেশনের পর আমাদের হল্ট হচ্ছে শালবনী। তো বন্ধুরা চলুন আপনাদের সাথে কথা হচ্ছে শালবনী রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা আমরা এখন আছি শালবনী রেলওয়ে স্টেশনে। এই শালবনী রেলওয়ে স্টেশনের কোড হচ্ছে SLB। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়েছিল রয়্যাল এয়ারফোর্সের একটি বিমান ঘাঁটি, যেটি এই শালবনীতে হয়েছিল। আর শালবনীতে ভারতীয় নোট উৎপাদনের একটি মুখ্য ছাপাখানা অবস্থিত। তো বন্ধুরা আমাদের এর পরবর্তী হল্ট হচ্ছে মেদিনীপুর। তো চলুন আপনাদের সাথে কথা হবে মেদিনীপুর রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা আমরা এখন আছি মেদিনীপুর রেলওয়ে স্টেশনে। আর এই মেদিনীপুর রেলওয়ে স্টেশনের কোড হচ্ছে MTN। আর বন্ধুরা এখানেতে আমাদের ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। তো বন্ধুরা মেদিনীপুর সম্পর্কে বলতে গেলে মেদিনীপুরের বিখ্যাত জায়গা হচ্ছে চিল্কিগড়, গোপগড় হেরিটেজ পার্ক, এছাড়াও হাতিবাড়ি অরণ্য পাখিরালয়। তো বন্ধুরা আপনারা এখানেতে ঘুরতে আসতে পারেন। আর বন্ধুরা মেদিনীপুর শহরের পাশ দিকেই বয়ে গেছে কংসাবতী নদী, যা কাঁসাই নদী নামে পরিচিত। তো আজকে অন্ধকারের জন্য হয়তো আমি দেখাতে পারবো না। তো বন্ধুরা আমাদের এর পরবর্তী হল্ট হচ্ছে খড়গপুর রেলওয়ে জংশন। তো বন্ধুরা চলুন আপনাদের সাথে কথা হচ্ছে খড়গপুর রেলওয়ে জংশনে।
তো বন্ধুরা আমরা এখন আছি খড়গপুর রেলওয়ে স্টেশনে। আর এই খড়গপুর রেলওয়ে স্টেশনের কোড হচ্ছে KGP। আর এই খড়গপুর রেলওয়ে স্টেশনটি অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে। আর বন্ধুরা এই স্টেশনের মোট প্ল্যাটফর্ম সংখ্যা হচ্ছে 12টি। আর বন্ধুরা খড়গপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য হচ্ছে 1072 মিটার, যেটি হচ্ছে ভারতবর্ষের মধ্যে তৃতীয় দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। আর বন্ধুরা খড়গপুরে আপনারা অনেকেই জানেন যে কোলাইকুণ্ডায় দেশের প্রথম ভূতল সেনাবাহিনীর ঘাঁটি স্থাপিত হয়েছিল। बच्चा खेल रहा है दारू लाए बाजे मतलब भाई धोखा ले जा धोखा ले जा धोखा ले जा बच्चा ले जा बच्चा मतलब भाई बच्चा नहीं बच्चा बच्चा का कर लो आईडी का लो बाजे आईकॉन बच्चा का তো বন্ধুরা আজকে আমরা হাওড়া জংশনে পৌঁছে গেছি। আর আমাদের ট্রেনের পৌঁছানোর সময় ছিল 9:15-তে, কিন্তু পৌঁছেছে 10:10-এ, মানে 1 ঘন্টার মতো লেট করেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, এবং যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে।